জয় শিব শম্ভু। ওগো আমার আরাধ্য দেবতা, তোমার চরণে বৈস্বর্গ না দিয়ে চম্পলার অধীশ্বর অন্য জল গ্রহণ করে না। তাই আজই আমার এই প্রজাদের সুখ দুঃখের বিচার বহন করি এই পবিত্র রাজ সিংহাসনে বসিয়ে। কিন্তু কে কে মনে বিবেকে বাধা দেয়? বলে ওরে চাঁদ, তুমি কি ভুলে গেছো পূর্ব জন্মের কথা? না, আমি ভুলিনি। পূর্ব জন্মে ছিলাম আমি পশু সখামণি। একদিন ধ্যান ডুবে দেখি দুটি বক্ষী শামুক জলে ভেসে যায়। তাই আমার এই হস্ত দ্বারাই আনি আমি কুটির প্রাঙ্গণে ধীরে ধীরে ভরে গেল সারায় অস্ত্র। কিন্তু একদিন ছিলাম না কুচাখানা ঠ্যাংবুড়ি কবি বক্ষী শামুককে করেছে জয়। তাই সইতে না পেরে অগ্নি পাঞ্চালিতে গঙ্গাকে স্পর্শ করে করেছিলাম এর প্রতিজ্ঞা, পুরোটাই জন্ম নিব কটিশ্বরের ঘরে, হবাই আমি নাগবিদ্ধ। কিন্তু না, এভাবে নয়। আজ আমি প্রত্যহ আমার আরাধ্য দেবতার চরণে পুষ্পার্ঘ না দিয়ে অন্য জল গ্রহণ করি না। আজই আমার আরাধ্য দেবতার চরণে পুষ্পার্ঘ দেব, দেখি আমার আরাধ্য দেবতা আছে কিনা। জয় মহাদেব হরে, জয় মহাদেব হরে হরে, জয় মহাদেব হরে হরে, জয় মহাদেব হরে।
প্রিয়ায় নমস্তুতে বৃন্দাবন বিহারিণী কৃষ্ণ বাসে সীতাং দেবী প্রণময়ী হরি প্রিয়া। পাঞ্চকালপতরি ভর্ষ কৃপা ছিন্ন ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো সাধু গুরু বৈষ্ণবে নমঃ। জয় মহাদেব হরে জয় মহাদেব হরে হরে জয় মহাদেব হরে হরে জয় মহাদেব হরে হর হর ওম হর হর ওম হর হর ভক্তলাভ হইতে আজ স্মরণী করেছে মম ভক্ত চায় চেয়ে দেখো আজ তোমার ডাকে সারা দিয়েছি আমি চম্পাগী নগরী। ওগো আমার আরত দেবতা তোমার চরণে বৈষ্ণবী না দিয়ে চম্পলার অধিষ্ঠার অন্য জল গ্রহণ করে না, তাই আমার তবে যদি দিয়ে থাকো সারা এই অধমের সন্তানকে যদি দেবে বর মহাজ্ঞান মন্ত্র দাও মোর কর্ণের ভেতর। তথাস্ত ভক্ত চাও এই মুহূর্তে তব কন্যা দেব আমি আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র। এসো ভক্ত কাছে এসো তোমার কন্যা আমি মহাজ্ঞান দানি করে দেব। ভক্ত চাও ওগো আমার আরত দেবতা তব কন্যা দিয়েছে আমি আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র। যেই মহাজ্ঞান দ্বারা সর্বকুলকে বিনাশ করতে পারবে, মৃত লোককে আবার বাঁচিয়ে তুলতে পারবে, সেই মহাজ্ঞান তব কন্যা দানি করেছে। দেবার মতো কিচ্ছু নেই চম্পলার অধীশ্বরের কাছে ঠাকুর, তাই রাঙা চরণে জানাই সহস্র কোটি প্রণাম। দীর্ঘজীবী হও দীর্ঘজীবী হও ওম হর হর ওম হর হর। আরত্য দেবতাকে স্মরণ করে পেয়েছে বলে কণ্ড করে আর লক্ষর মহাবের চম্পলার অধীশ্বর শক্তিহীন, তাই আত্মা শক্তি মহামায়ার গর্ব স্মরণ দেখে আমার ডাকে আমার গৌরাঙ্গ বরণী দশভুজাত্রী নয়নী আসে কিনা দেবী শক্তির বেশবত্রিতা নবতা সময় নব নবঃ দেবী মাতৃর বেশবত্রিতা নবতা সময় নব নবঃ দেবী লক্ষ্মীর বেশবত্রিতা নবতা সময় নব কি কি আমার মা বলে স্মরণ করি। বুঝেছি মর্তধামে আছে 4 শতকর পরম ভক্ত আমার, তাই আমাকে স্মরণ করেছি। না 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 না, এই মুহূর্তে আমি দেব দর্শন। আদা শক্তি মহামায়া
ডাকে আমি সাড়া দিয়েছি ভক্ত। ওগো আমার আত্মা শক্তি মহামায়া গৌরাঙ্গ বরণী দশভুজ ত্রিনয়নী মাগো তুমি তোমার আমাকে- ওই রাজা চরণে পুষ্পর্ঘ না দিয়ে সম্প্রাণ দীক্ষার অন্ন জল গ্রহণ করে না মা। তাই তো দেখতে পাচ্ছ আমি হাদাল দোষী, এই হাদাল দোষী অদম সন্তানকে করো দান। আমি দেবো লাখ কুলকে করিতে পারি দান। দেব যা দেব তোমার নাককুলকে ধ্বংস করার জন্য এই মধ্যে তোমাকে আমি হ্যাঁ তাল দোস্তি দান করিলাম। বেশ দাও মা হাতার দোষী, এই হাতার দোষী নিয়ে আমি যেন নাকুলকে ধ্বংস করতে পারি। তাই এই অধমে সন্তানে জানাই ওই রান্না চরণে সহস্র কোটি প্রণাম। আশীর্বাদ করি ভক্ত, তুমি যখন এই বিপদে পড়বে তুমি আমায় স্মরণ করবে, আমি মা মা বলি তুমি স্মরণ দেব সরস। আর তা শক্তি মহারায়কে স্মরণ করে মাতায় আমাকে দিয়েছে হেদার দোষী, এই হেদার দোষী দিয়ে আমি নাকুলকে করিব যা! ধ্বংস। তুমি আর বিলম্ব করো না, তুমি এর মধ্যে সে ছুটি যাও তোমার আজকে তোমার পুজো মণ্ডপে এক ডাকিনীর পুজো হচ্ছে, এক ডাকিনীর পুজো হচ্ছে। এ বড় দৈব বাড়ি দিয়ে বলছে ওরে যাও, তুমি আর কাল বিলম্ব করো না। এই মুহূর্তে ছুটে যাও অন্তপুরে, বেলে দিই শনিকে ডাকিনীর পুজো শুরু করে দে। না আর কাল বিলম্ব না করে এই মুহূর্তে যাবো, দেখি দেখি শনিকা পুরো ডাকিনীর পুজো শুরু করে। ওগো তোমরা সবাই মিলে উলুধ্বনি দাও, শাক বাজাও, আজ আমি নতুন দেবীর পুজো করব, তোমরা উলুধ্বনি দাও। এই তো, আজ আমি নতুন দেবীকে নিয়ে এসেছি, আজ আমার মনের আনন্দে সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেব। আজি পূজা করি মা, মনসা মায়ের চরণে, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আজ পূজা করি মা,
উলুধ্বনি কে দেয়? কায়ে দেয় এত উলুধ্বনি, শঙ্খধ্বনি? দেখি, শোনো গো, শোনো গো। বলো স্বামী। এলো থেলো বেশে তুমি কার পুজো করছো? ওগো, আজ আমি আগে নতুন দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি গো। নতুন দেবীর চরণে? আমি জানি তুমি আজ নতুন দেবীর পূজা দিচ্ছ আমাকে ছেড়ে। তাই জানতে পারি নামখানা কি? বলবো গো বলবো, আগে আমায় পুজো শেষ করতে দাও, তারপর আমি সব কিছুই খুলে বলবো। শোনেগা, আমি শিব পূজারি জাত সদাগর। নাম ছাড়া কোনো দেবদেবীর আমি এই অন্তপুরে পূজা দেই না। তাই তোমাকে বলতে হবে, যে দেবীর চরণে তুমি পুষ্পার্ঘ দিচ্ছ, তাই তুমি বলো তার নামখানা কি? নাম বলে বুঝি তুমিও তার চরণে পুষ্পাঞ্জলি দিবে গো। সই, তুমি নাম বলো, হয়তো আমিও তোমার সঙ্গে যুগলে ওই নতুন দেবীর চরণে পুষ্পার্ঘ দেবো। বেশ তো, তবে এসো না গো, আমরা যুগলে নতুন দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেব। সেই দেবীর নাম হচ্ছে মা মনসা। কি করে জয় শোনেগা, তুমি যাকে বলো দেবী, তাকে বলি আমি পিতাশ্রী। তোমার এই পবিত্র দেবীর ঘর আমি লাঠি দিয়ে আমারই পাতে পুষ্পাঞ্জলি অর্পণ করে আমার মস্তে করছে পাতাঘাত। চিনি দেখি নর নারীর কণ্ঠস্বর শুনি, আমি শিব দায়িতা, আমি নাগ জননী পদ্মাবতী। পাতালবাসী নাগিনী সরকার কাছে পুজো দিচ্ছ তুমি, সরকার আছড়ে বিস্তারিত করে। ওরে ওরে পাতালবাসী নাগিনী, এখনো সময় রয়েছে, আমার পদে পুষ্পাঞ্জলি অর্পণ করে তোমার মঙ্গল হবে। না, কামলার দীক্ষার পূর্বেই প্রতিজ্ঞা করেছে, এই হস্তে বুঝি আমি দেব সুলমানি, সেই হস্তে না বুঝবো ওই ব্যাংকা গানি। মহামূর্খ তুমি, অনাগত সর্বজাহার নিকটে বহুতর করিত চারণ, তোমারে পাঠাইব জমের ভুবন। সর্প নিয়ে ধর্ম করো, ওরে কানি। এই মাত্র নামের এই সকলে তোমাকে দেবী বলে স্বীকৃতি দিতে পারে, কিন্তু কামলার দীক্ষার দেবী বলে কখনো স্বীকৃতি দেবে না। আমার বসে পুষ্পাঞ্জলি অর্পণ করো, তোমার মঙ্গল হবে। আমার পদে যদি পুষ্পাঞ্জলি না অর্পণ করো, তোমার আমি সর্বনাশ করে দেবো। দেবী বলে আমি মানি না কানি। প্রচুর বলে থাকিস বেটি, ব্যাগে ধরে খায়। আরে আমার হস্তে পুজো নিতে চাও না, কখনো না, কখনো না। আমার পদে পুষ্পাঞ্জলি দিলে কি হবে জানো? কি হবে? আমি তোমার ধন জানে আমি পূর্ণ করবো এই চম্পলা ভবন। যদি আমার পদে পুষ্পাঞ্জলি না অর্পণ করো, আমি তোমার এই চম্পলা সাথে আমি পুড়িয়ে ছাই করে দেবো। মরিয়া মরিয়া কাঁদে যাইবে রসাতল, তবু নাই পুষ্পার্ঘ দেবে তোমার চরণ গম। তাই বুঝি? হ্যাঁ, তাহলে শোনো আমার মুখস্থিত বাণী। বলি দাদা গো, হ্যাঁ, আগে করো মনসারি পূজা। মনসা পূজা দেব। কি ওরে ওরে ও, বলি দাদা গো, আগে করো মনসারি পূজা। পূজা। কি ওরে ওরে দেব, ওরে কানি। বলি দাদা গো, আগে করো মনসারি পূজা। কি ওরে ওরে এই দেখি কানি। যে বা করে আমার পূজা, তারে করি ধনী রাজা রে। কি ওরে ওরে হায়। যে করে আমার পূজা, তারে করে আমি ধনী রাজা। ও তাই বুঝি? হ্যাঁ, ও আরে শোন রে, জাগে মুড়ি কানি, তোরে না বুঝিব আমি। ওরে ও আরে হা।
করতেই হবে। অবশ্যই। ওরে মারিব হেতালের বাড়ি, পাঠাইব জমপুরি। ওরে ও আরে দাস, পালিয়ে যাচ্ছিস কালি। ওরে মারিব হেতালের বাড়ি, পাঠাইব জমপুরি। ওরে ও আরে হায় তাড়াতাড়ি। ওই লাঠি কানি রে, কানি রে, তোর পূজায় আছে হ্যামে তালে। ওরে ও আরে তাই বুঝি? হতে পারি না। এই হেদারে দোষটি দিয়ে তোর পূজার বাড়ি সাজ আমি নিতে। তাই বুঝি? হ্যাঁ। তুমি না বাণী বংশের শ্রেষ্ঠ সদাগর। এই তোমার আচরণ তবে তুমি শুনে রেখো আমার মুখস্থিত বাণী। তুই বড় সাধুর বেটা, তুই তো বড় মস্ত পাঠা রে। ওরে, ওরে হায়। কি? কি বলছো কানি? হ্যাঁ, যেমন তুমি সাধুর বেটা, তোমারে দেখা যায় আজকে দিনে মস্ত পাঠা তুমি। আর তুমি কত ভালো। আরে শোন রে বেটি ভাতার ছাড়ি, মারব হেতালের বাড়ি। ওরে ও আরে হায়। ওই লাঠি কানি রে, লাঠি মেরে করিব অপমান। ওরে ও আরে হায়। সকলে জানে, সকলে জানে, ভক্ত নামের সকলে জানে স্বামী পুত্র পরিত্যাগ করে চলে গেছেন কোথাও স্থান না পেয়ে। ভেবেছ জম্পলার অদৃশ্যের মা মা বলে তোর চলে লুটিয়ে পড়ে তোর চরণে পুষ্পার্ঘ দিয়ে তুমি হবে বিশ্ব মাধরের বিশ্ব পূজিতা। তবে শুনে রাখো চন্দ্রমণি সদাগর, আজকে দিনে যে অপমান নিয়ে আমি তোমার গৃহবাস থেকে আমি ফিরে যাচ্ছি। মহাপ্রতিজ্ঞা করলাম, তোমার মস্তক চাই আমার চরণ তলে। বিরক্ত করো না খনি। আমিও প্রতিজ্ঞা করলাম বংশে হয় যদি বিনাশ, তবু তোর চরণে রাহি দেব পুষ্প জল। বেশ, তবে আজ হইতে আমার প্রতিজ্ঞা রইল, তোমার সঙ্গে বিবাদ রইল। চন্দ্রমণি সদাগর আর শিব নন্দিনী পদ্মা। আমিও দেখে নেব কানি বারবার এসে বিরক্ত করছে। আমিও দেখব ওই কানি কি করে আমার হাতে পুজো দিতে পারে। আমি মহাপ্রতিজ্ঞা করেছি, বর্তমানে এসে চন্দ্রমণি সদাগর হস্তে আমার চরণ তলে পুষ্পাঞ্জলি অর্পণ নেব। চন্দ্রমণি সদাগর আমার মস্তকে করেছে সে পদাঘাত, কিন্তু না, আমি আর বিলম্ব করতে চাই না। দিদি আমায় বলেছিল, ওরে বনবদ্দা যখন বিপদে পড়বে আমায় স্মরণ করো, কাল হইতে আমি তোমায় উদ্ধার করিব। বুদ্ধি দিতে পারো দিদি, বুদ্ধির অধিকারী, তোমার বুদ্ধিতে হবো আমি জয় অবিশ্বহরী।